এই রাইস কুকারটা আর কি এটার সাথে গিফট আছে। আচ্ছা, এই রাইস কুকারটা এই ওভেনের সাথে আপনারা ফ্রি পাচ্ছেন। এই শার্পের এটা হচ্ছে 42 লিটারের, আপনারা হচ্ছে কনভেকশন করতে পারবেন। গ্রিল কম্বো যেগুলো আর কি করেন এখানে হচ্ছে আপনার সিস্টেম দেওয়া আছে, আপনি করে নিতে পারবেন। সে স্যামসাং এর আরেকটা আছে, এটা হচ্ছে আপনার 21 লিটারের আর কি। এখানে হচ্ছে টাচ করলে আর কি হয়ে যাবে, এটা টাচ সিস্টেম আর কি। আর এটাতে হচ্ছে আপনার সব ধরনের খাবার আপনি এটাতে গরম করতে পারবেন। তারপর হচ্ছে গ্রিল, তারপর হচ্ছে আপনার পিৎজা, বার্গার সবকিছুই আর কি করতে পারবেন। যারা আসলে শুধুমাত্র গরম এবং ওয়েট ডিফ্রস্ট করতে যাচ্ছেন তারা কিন্তু আবার এটা দেখতে পারেন। 30 লিটারের 11,900 টাকায় পাচ্ছেন। ইলেকট্রিক ওভেনে হচ্ছে আপনি আস্ত মুরগি হচ্ছে পুড়ে ফেলতে পারবেন। এটার প্রাইস একেবারেই কম, মাত্র 7,750 টাকা। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সো গাইস, বরাবরের মতো আমরা আবারও চলে আসলাম হচ্ছে হোলসেল ইলেকট্রনিক্স সিটিতে। মূলত আজকের ভিডিওতে এই ব্রাঞ্চ থেকে মাইক্রো ওভেন এবং ইলেকট্রিক ওভেন গুলো অ্যাভেলেবেল রয়েছে। ওই ধরনের মাইক্রো ওভেন এবং ইলেকট্রিক ওভেন সম্পর্কে শর্ট একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। সো যারা আসলে রিজনেবল প্রাইসের মধ্যে ওভেন কিনতে যাচ্ছেন, আশা করি তাদের জন্য আজকের ভিডিওটা খুবই হেল্পফুল হবে। তো আজকের আমাদের এই ভিডিওটি মেক করতে হেল্প করবে এই ব্রাঞ্চের নিশি ম্যাম। সো গাইস, কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, আমি নিশি চলে এসেছি আপনাদের সাথে। আজকে হচ্ছে মাইক্রোওয়েভ ওভেন নিয়ে কথা বলবো, আবার হচ্ছে এখানে ইলেকট্রিক ওভেনও আছে। তো আমরা প্রথমেই যেটা দিয়ে শুরু করব, এটা হচ্ছে স্যামসাং এর 35 লিটারের একটা ওভেন দিয়ে শুরু করব। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার, আর এটা হচ্ছে অনেক বড়, যেহেতু 35 লিটারের একটা ওভেন। যারা আসলে অনেক বড় ক্যাপাসিটির ওভেন চাচ্ছেন তারা হচ্ছে এই ওভেনটা নেবেন। আর এইখানে হচ্ছে ডিসপ্লেতে সবকিছু আর কি দেয়া আছে, আপনি কিভাবে এটা করবেন সবকিছু দেয়া আছে। স্টার্ট করবেন কিভাবে, অফ করবেন কিভাবে, তারপর হচ্ছে আপনি কতটুকু পাওয়ার দিতে চাচ্ছেন। আবার হচ্ছে এটা অটো করার সিস্টেম আছে, আমি এটার ভিতরে দেখিয়ে দিব। প্যানেলটা তো টাচ না ম্যাম? হ্যাঁ হ্যাঁ, এটা টাচ সিস্টেম। টাচ সিস্টেম আর কি। আবার এখানে হচ্ছে আপনার ভাসবে কত মিনিট, হ্যাঁ ডিসপ্লে দেয়া আছে। দেখতেই পাচ্ছেন ভিতরেটা কতটুক বড় আর কত সুন্দর। আমি এটা ভিতরে আমি বের করে দেখাই সবাইকে। প্রফেশনাল ভাবে আসলে ওভেন যাচ্ছেন, একের ভিতর সব। এটা তো কনভেনশন সিস্টেম আছে না এটাতে? জি জি, মানে কেক, পুডিং, পিৎজা, বার্গার সবকিছু A to Z সবকিছু। এটা এখানে স্টেপ করা আছে, তো এটা দেখা যাবে না। এটা হচ্ছে বড় একটা প্লেট দেয়া আছে, এটা ভিতরে সেটআপ করে তারপর হচ্ছে আপনার যেটাই আর কি বানান ওই প্লেটটা ওটার উপরে বসানো লাগবে। এই যে এটা হচ্ছে আপনার অটো কুক হবে আর কি। আবার হচ্ছে এটা হট ব্লাস্ট আর কি, এখানে সব দেয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন। আবার হচ্ছে আপনাদের সুবিধার্থে এখানে কাগজও দেয়া আছে, সবকিছু আপনারা এখান থেকে দেখে করতে পারবেন। ওয়েট ডিফ্রস্ট একটা ফাংশন দেয়া আছে, মানে আপনার রেফ্রিজারেটর থেকে আপনার মাছ মাংস বের করে আপনার এটার সাথে রেখে দিলে কিন্তু আপনার এটা নির্দিষ্ট টাইমে নরমাল হয়ে যাবে। হ্যাঁ আচ্ছা, এটা প্রত্যেকটা ওভেনই আপনাদের এখানে আছে না? জি, আমাদের এটার প্রাইস হচ্ছে 54,900 টাকা। এটার সাথে হচ্ছে সুন্দর একটা গিফট আছে। আচ্ছা, কি গিফট দিচ্ছেন আপনারা? আমাদের গিফট এটার সাথে হচ্ছে আপনার একটা রাইস কুকার গিফট আছে। একটা রাইস কুকারের কত? আমাদের এই রাইস কুকারটা আর কি এটার সাথে গিফট আছে। আচ্ছা, এই রাইস কুকারটা এই ওভেনের সাথে আপনারা দেখিয়ে দিন, ফ্রি পাচ্ছেন। আর এই রাইস কুকার দিয়েও আপনারা কিন্তু ভাত, মাছ, তরকারি সবকিছু আপনারা, আবার এটাতে আপনারা স্টিমও করতে পারবেন। এই যে স্টিমার এখানে দেয়া আছে, মানে আপনারা যারা হচ্ছে মোমো বানান এটাতে কিন্তু আপনারা স্টিম করতে পারবেন। তাছাড়া আপনাদের ওভেন তো আছে, সেটা তো বলার কোনো কিছু নাই। এটার হচ্ছে আপনার ওয়ারেন্টি হচ্ছে 1 ইয়ার, পার্টস এবং সার্ভিস সবকিছু 1 বছর। 1 বছর, চমৎকার। জি, তারপরে আমরা হচ্ছে আরেকটা ব্র্যান্ড, এটা হচ্ছে শার্পের। এই শার্পের এটা হচ্ছে 42 লিটারের, এটা হচ্ছে আপনার মডেল নাম্বার R94A0। আচ্ছা, এটা কত লিটার ম্যাম? এটা হচ্ছে 42 লিটার, মানে 42 লিটারের। 42 লিটারের তো অনেক বড়। জি, তারপর আমরা একটু ভিতরে দেখি। হ্যাঁ, এটা আমরা ভিতরটা দেখি। এখানে কিন্তু একটা প্যানেল দেয়া আছে, প্যানেল আছে, বাটন দেয়া আছে। এটা কিন্তু আপনার এই সিস্টেমের বাটন সিস্টেম। হ্যাঁ, এটা হচ্ছে আপনার কনভেকশন আর কি, আপনারা হচ্ছে কনভেকশন করতে পারবেন। আর হচ্ছে আপনার গ্রিল কম্বো যেগুলো আর কি করেন এখানে হচ্ছে আপনার সিস্টেম দেওয়া আছে, আপনি করে নিতে পারবেন। আচ্ছা, চমৎকার। আর এটার যে একটা প্লেট ভিতরে অসাম, মানে
খুবই সিরামিক্স একটা প্লেট দেয়া আছে। চমৎকার। হ্যাঁ, আর হচ্ছে আপনারা ওভেনের মধ্যে অবশ্য ওভেন প্রুফ যে বাটিগুলো ওইগুলা ইউজ করবেন আর কি। আবার ভিতরে এই যে দেখেন, এটা কিন্তু ওই যে ভিতরে ছিদ্র ছিদ্র সিস্টেম আছে। এইটার কারণে হচ্ছে ভিতরে যে বেকিং আইটেম গুলো করা যাবে। হ্যাঁ, সৃষ্টি হবে ওটা আর কি, দ্রুত আর কি কনভেনশনের জন্য আর কি। কনভেনশনের জন্য। এটার প্রাইস কত আছে ম্যাম? এটার প্রাইস হচ্ছে 37,000 টাকা। এখান থেকে হচ্ছে আপনাকে কিছু ডিসকাউন্ট দেওয়া হবে। ডিসকাউন্টটা হচ্ছে আপনারা যারা কিনতে চাবেন তারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমরা বলে দিব। আর এটার হচ্ছে আপনার 1 ইয়ারের ওয়ারেন্টি আছে, পার্টস এবং সার্ভিস দুটোই। এরপর হচ্ছে স্যামসাং এর আরেকটা আছে, এটা হচ্ছে আপনার 21 লিটারের আর কি স্যামসাং এর। এটার মডেল নাম্বার হচ্ছে CE76JD। টাচ সিস্টেম নাকি বাটনগুলো? টাচ সিস্টেম, হ্যাঁ। এখানে হচ্ছে টাচ করলে আর কি হয়ে যাবে, এটা টাচ সিস্টেম আর কি। এটা হচ্ছে 21 লিটার। 21 লিটার। জি, আমরা এটা ভিতরেরটা দেখিয়ে দিচ্ছি। মিডিয়াম টাইপের চাচ্ছেন তারা এটা দেখতে পারেন। এটা তো কনভেনশন আছে না ম্যাম? জি, এই যে এটার প্লেটটা আর কি সেম আর কি, কিন্তু এটার প্লেটটা আর কি একটু ছোট, এই জাস্ট আর কি 21 লিটার আর কি। যারা ছোট ফ্যামিলির জন্য যারা চাচ্ছেন রেগুলার ইউজের জন্য তারা এবারে। আর এটাতে হচ্ছে আপনার সব ধরনের খাবার আপনি এটাতে গরম করতে পারবেন। তারপর হচ্ছে গ্রিল, তারপর হচ্ছে আপনার পিৎজা, বার্গার সবকিছুই আর কি করতে পারবেন। আচ্ছা, ফাস্ট ফুড আইটেম আপনি সবকিছু এখানে করতে পারবেন সহজে, যেহেতু কনভেনশন কেক বানাতে পারবেন, সবকিছু করতে পারবেন। এটা হচ্ছে 19,900 টাকা। এটা থেকে আর কি কিছুটা ছাড়, কিছুটা সম্মান করবেন আর কি জি, ইনশাআল্লাহ। সম্মানই দেওয়া হবে। এরপর হচ্ছে আপনার গ্যালানজের একটা আছে, খুব ভালো একটা ব্র্যান্ড। জি, অনেক ভালো একটা ব্র্যান্ড। এটার হচ্ছে আপনার মডেল নাম্বার P90D23, 23 লিটারের মাইক্রো ওভেন আর হচ্ছে ওয়েট ডিফ্রস্ট। জি, 23 লিটার ক্যাপাসিটি। 23 লিটার ক্যাপাসিটির। এটার ভিতরেরটা দেখিয়ে দিয়েছে। এটাতে হচ্ছে প্লেটটা দেয়া আছে, এটা আর কি এখানে সেট করে তারপর আর কি ব্যবহার করা হবে। আর এখানে হচ্ছে ইউজার ম্যানুয়াল ইনস্ট্রাকশন দেয়া আছে। ইনস্ট্রাকশন দেয়া আছে। জি, এটার প্রাইস কত আছে ম্যাম? এটার প্রাইস হচ্ছে 11,900 টাকা। 11,900 টাকা। এটা হচ্ছে আপনার সোলো টাইপ মাইক্রো ওভেন। যারা আসলে শুধুমাত্র গরম এবং ওয়েট ডিফ্রস্ট করতে যাচ্ছেন তারা কিন্তু আবার এটা দেখতে পারেন। জি, মাত্র 23 লিটারের 11,900 টাকায় পাচ্ছেন। পাশাপাশি এটা থেকে একটু ডিসকাউন্ট করে দেওয়া হবে আর কি। ডিসকাউন্ট করে রাইট, এটা হচ্ছে সোলো ওভেন, শুধুমাত্র গরম করতে পারবেন আর গ্রিল টিল টুকটাক করতে পারবেন। আর এটাতে হচ্ছে 2 ইয়ার্স এর ওয়ারেন্টি আছে। আচ্ছা, 2 বছরের ওয়ারেন্টি আছে এটাতে। ওয়ারেন্টি আছে, জি। চমৎকার। জি, এরপর হচ্ছে আমরা ভিশনেরটা দেখব। ভিশনের মাইক্রো ওভেন। জি, এটা হচ্ছে ভিশনের মাইক্রোওয়েভ ওভেন। এটা মাইক্রোওয়েভ, গ্রিল, কম্বি, কনভেনশন সবকিছুই আছে। সবকিছুই আছে এটাতে। আর এটা হচ্ছে আপনার ডিফ্রস্ট করবে আর কি। আর হচ্ছে এটা ভিশনের মডেল নাম্বার হচ্ছে VSNMW ও এটা 30 লিটারের আর কি। 30 লিটারের একটা ওভেন আর কি। যারা আসলে A to Z একের ভিতর সব চাচ্ছে একটু রিজনেবল প্রাইসে তারা আবার এটা দেখতে পারবে। গ্রিল স্ট্যান্ড আছে এটার সাথে, পাশাপাশি তো একটা সিরামিক স্প্লিট পাচ্ছেনই। জি, এটা হচ্ছে আপনার বাটন সিস্টেমের আর কি। রাইট, এইটার প্রাইস কত আছে? এটার প্রাইস হচ্ছে 20,500 টাকা। 20,500 টাকা, অনেক রিজনেবল প্রাইস 30 লিটারের মধ্যে। এখান থেকে আবার একটু ডিসকাউন্ট পাবে। জি, আমরা সব কাস্টমারদেরই চাই যে আমরা একটু ওনাদেরকে স্যাটিসফাই করার কি চেষ্টা করি, তাদেরকে খুশি রাখারই দায়িত্ব আমাদের। আচ্ছা, আর এটার হচ্ছে ওয়ারেন্টি হচ্ছে 18 মান্থের। 18 মান্থ মানে 1.5 বছরের জি, সবকিছু। 1.5 বছরের। চমৎকার। তারপর আমরা কোনটা দেখবো? এটাও হচ্ছে গ্যালানজের, এটা একটু বড় আর কি। জি, এটার মধ্যে A to Z সবকিছু আছে আপনার। আচ্ছা আচ্ছা, এটাও তো আপনার 2 ইয়ার্স ওয়ারেন্টি আছে। আপনার ওয়েট ডিফ্রস্ট করতে পারবেন। তারপর হচ্ছে এক্সপ্রেস কুক, এটার মধ্যে 10টা পাওয়ার লেভেল আছে আর কি। ভালো হিউজ স্পেস আছে। আসলে A to Z সবকিছু করতে যাচ্ছেন, গ্যালান্সের ব্র্যান্ডের মধ্যে ওভেন নিতে যাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পারেন। এখানে কিন্তু 2টা প্লেট দেখেন। এখানে হচ্ছে গ্রিল করার জন্য আলাদা হচ্ছে একটা আছে, গ্রিল স্ট্যান্ড দেয়া আছে। তারপর আবার হচ্ছে কাচের একটা প্লেটও দেয়া আছে। কাচের একটা প্লেট দেয়া আছে। জি, চমৎকার। এটা হচ্ছে ওয়ালটনের একটা ইলেকট্রিক ওভেন। ইলেকট্রিক ওভেন। জি, হ্যাঁ, ইলেকট্রিক ওভেনে হচ্ছে আপনি আস্ত মুরগি হচ্ছে পুড়ে ফেলতে পারবেন আর আচ্ছা, কি, আচ্ছা। যেটা বলে আর কি। যারা আসলে বেকারি আইটেম তৈরি করতে যাচ্ছেন শুধুমাত্র, হ্যাঁ, তাদের জন্য আবার তাদের জন্য হ্যাঁ এটা আর কি। এখানে তো কেক, সব পিৎজা, তারপর হচ্ছে গ্রিল। হ্যাঁ, অনেকে আছে এখন
যে গ্রিলের মতো আর কি আস্ত মাছ ফ্রাই করতে চায় সেটাও করতে পারবে আর কি। আচ্ছা সব জি, ধরনের। চমৎকার। এটা কত লিটার ম্যাম? এটা হচ্ছে 28 লিটার। 28 লিটার। 28 লিটার। যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে ওয়ালটন ইলেকট্রিক ওভেন চাচ্ছেন তারা আবার এইটা দেখতে পারেন। এটার প্রাইস কত আছে ম্যাম? এটার প্রাইস একেবারেই কম, মাত্র ৭৭৫০ টাকা। মাত্র ৭৭৫০ টাকা। জি। চমৎকার। যারা আবার এইটা থেকে আবার আরেকটু বড়র মধ্যে যাচ্ছেন, যে আমার একটু বেশি বড় প্রয়োজন ইলেকট্রিক, তারা হচ্ছে আপনারা এই যে এটা শার্পের, এটা হচ্ছে ইলেকট্রিক ওভেন। এটা 35 লিটারের না? জি, বড়। যারা প্রফেশনাল লেভেলের আসলে ইও 35K। আচ্ছা আচ্ছা, ভিতরে কিন্তু অনেক স্পেস। আর এখানে সব ইনস্ট্রুমেন্ট দেয়া আছে, সবকিছু দেয়া আছে এখানে। সবকিছু কাবাব টাবাব শুরু করে সব ধরনের সবকিছুই করতে পারবে। এটার প্রাইস কত আছে ম্যাম? এটার প্রাইস আছে ৯৫০০ টাকা। ৯৫০০ টাকা। জি। তারপরে এখান থেকে তো একটু অনার করে দিবেন নাকি? জি, এখান থেকে একটু অনার করা হবে। একটু শর্টকাটে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে শ্যামলী রিং রোড, আদাবর থানার এখানে, ব্যাংক এশিয়ার অপোজিটে। এটাকে মসজিদ মার্কেটও বলা হয়। মসজিদ মার্কেটের দোতলায়, মোহাম্মদপুর আর কি। মোহাম্মদপুরে। আচ্ছা, তো এই শোরুমের অ্যাড্রেস এবং ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। অবশ্যই আপনারা ভিডিও স্ক্রিন থেকে নাম্বার কালেক্ট করে সরাসরি আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারেন, অথবা সরাসরি ফোনে কথা বলে কিন্তু আপনারা এই পণ্যগুলো অর্ডার প্লেস করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে আপনারা নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। থ্যাংকস ফর ওয়াচিং। আল্লাহ হাফেজ।